হাই ভিউয়ার্স, আমি পাভেল। আমার বাংলাদেশ চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমার পিছনে আছে বোরহিল জলপ্রপাত। এটা শিলংয়ে অবস্থিত। ভিউয়ার্স, অসম্ভব সুন্দর একটি জলপ্রপাত। আপনাদেরকে আমি একটু জাস্ট ঘুরে দেখাচ্ছি, দেখেন আপনারা, ভালো লাগবে আশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই জলপ্রপাতটা আস্তে আস্তে নিচের দিকে পানিটা চলে যাচ্ছে, চলে এই লেকের সাথে মিশে যাচ্ছে পানিটা। খুবই সুন্দর ভিউটা, আসলে না সামনাসামনি না দেখলে কেউ বুঝতে পারবেন না। ওখানে দেখতে পাচ্ছি আমরা দুইজন ট্যুরিস্ট বসে সানবাদ করছে। অসম্ভব সুন্দর ভিউ আছে। আমি আবার একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে পুরো জায়গাটা। থ্যাংক ইউ ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।